গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। সো আজকে আমাকে দেখে একটু অন্যরকমই মনে হচ্ছে, অন্যরকম সেজেগুজে ইন্ট্রোটা দিলাম, কারণ আজকে ব্লগটা হতে চলেছে অন্যরকম। আর আজকে আমি ডেলি ব্লগ মানে বাড়িতে বসে সারাদিন কী করছি সেগুলো তোমাদের দেখাবো না। আজকে ব্লগটা একটু অন্যরকম হবে, কারণ আজকে আমরা যাব ঘুরতে। আর কোথায় ঘুরতে যাচ্ছি, কি করছি সব যদি তোমরা দেখতে চাও, জানতে চাও, তাহলে আমার সাথে ফুল ভিডিও আমার সাথেই থাকতে হবে তোমাদেরকে। আর এখন বাজে ঘড়িতে 4টে, বিকাল না সকাল মানে ভোর। আর আজকে আমরা এখন বেরোবো, আমরা বাইকে করে দীঘা যাচ্ছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আর আজকে শুধু আমরা একা না, আমাদের সাথে আমার একটা বান্ধবী মানে আমার বরের কলিগের বউ আসছে। তো আমরা এখন ওল্ড দীঘাতে ঢুকে গেছি। আর আমরা যেহেতু বেরিয়েছিলাম 4টের দিকে, তো আমাদের এখানে ঢুকতে ঢুকতে 11:30 বেজেছে, এখন বাজে 12টা বাজে। তো রোদ উঠে গেছিলো প্রচণ্ডভাবে। আর দীঘাতে ঢুকে অনেক জ্যাম পেয়েছিলাম, যেহেতু খুব খুব কষ্ট হয়ে গেছে গরমে। তো এখন আমরা ঢুকলাম, ওরা এখন হোটেল খুঁজছে, যেহেতু আমরা হোটেল আগে বুক করে রাখিনি, কারণ আমরা গাড়ি নিয়ে এসেছি। আগেরবার আমরা বাসে এসেছিলাম, তো তখন আমরা হোটেল বুক করে এসেছিলাম। তো আজকে যেহেতু গাড়ি নিয়ে এসেছে, তো ভাবছি এখন দূরে হোটেল মোটেল বুক করবে। তো এখানে হোটেল মোটেল অতটা পছন্দ করে না, তো আগে আমরা বেরিয়ে বললাম অন্য হোটেল খুঁজতে। তো শেষমেশ আমরা হোটেল খুঁজে হোটেলে চলেও এসেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি হোটেলের রুমটা। এটা হচ্ছে হোটেলের রুম। এই রুমটা 500 টাকা নিয়েছে। এসি আছে, যদি তুমি এসি ইউজ করো তাহলে 1000 টাকা। তো আমরা এসি ইউজ করবো না, যেহেতু এটা 500 টাকায় রুমটা নিয়েছে। হোটেলটার নাম প্ল্যাটিনাম। এখানে একটা বড় কাচও আছে, যেটা আমার প্রচণ্ডভাবে ফেভারেট। আর কাচ না হলে আমি সাজতে পারবো না। এটা আমার হোটেলে যদি থাকে, এটা আমার খুবই ফেভারেট, খুবই ফেভারেট। হ্যালো। আর এখানে চেয়ার আছে, খাটটা ভালোই বড় দুজনার জন্য। এটা ব্যালকনি, জামা কাপড় শুকানোর জন্য। আর এটা বাথরুম, মোটামুটি ভালো। আমরা এখন ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পরে আমরা স্নান করতে যাব। কোথায় যাবো? মোহনায় স্নান করবো। তাহলে ওল্ড দীঘার বিচে আমরা স্নান করতে যাব, খুব মজা করবো। তো আমি এখন রেডি হয়েছি, আর এখন বেরোবো স্নান করতে।
আমরা দুজনাই রেডি, ওদেরকে ডাকবো, তারপর আমরা স্নান করতে বেরোবো। আর খুব এক্সাইটেড। তো চলো ওদেরকে ডাকা যাক। ফোন নিয়ে যেতে পারবো না, ফোন আমরা স্নান করতে যাচ্ছি, ফোন আমরা এখানেই রেখে যাব। তো আমরা স্নান করে এসে তোমার সাথে আবার দেখা করছি। এখন আমরা স্নান করে চলে এসেছি, আর ঘরে এসে স্নান করে ফ্রেশও হয়ে গেছি। আর এখন বাজে 3:30, আর এখন আমরা খেতে বেরোবো বাইরে। তো এখন আমরা লাঞ্চ করে চলে এসেছি রুমে। আর এখন একটু আমরা একটু শোবো। আর ও একটু বাইরে গেল, জানি না কী করতে গেছে, আমাকে রুমে তালা দিয়ে চলে গেছে, ফোন দিয়ে চলে আসবে এখনই। আর এখন একটু শোবো, আর বিকালবেলা ওল্ড দীঘাতে যাবো, ঘোরাঘুরি করবো। আর এখন একটু রেস্ট নেবো, একটু ঘুমাবো, আর তারপরে বিকালে বেরোবো সন্ধ্যাবেলা। প্রচণ্ড মাজায় ব্যথা করছে, পায়ে ব্যথা করছে, ঘুম তো পাচ্ছেই, শুলেই ঘুমিয়ে পড়বো। মানে এখন বাইকে বসতে গেলে মাজায় একটু ব্যথা ব্যথা লাগছে, বাট অতটা প্রবলেম হচ্ছে না, হালকা প্রবলেম হচ্ছে, দ্যাটস ইজ ওকে। তো এখন কার মতো বাই, এখন একটু রেস্ট নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। গুড ইভিনিং সবাইকে। তো আবার চলে আসলাম, আর তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন আবার বেরোচ্ছি। শরীরটা খুব খারাপ ছিল, আর বমি টমিও হয়েছে, আর পায়েটায় প্রচণ্ড ব্যথা, মাজা টাজায়। তো ওর কিচ্ছু হয় না, আমাদের তিনজনের হয়েছে, এবার ওর কিচ্ছু হয়নি। এনারও হয়েছে, আর এনার স্ত্রীরও হয়েছে। আর সবসময় ঢেক তুলে তুলে সবাইকে ধরে ধরে চলো, ধরে ধরে নাও, ধরে ধরে নাও, আস্তে আস্তে ধরে রুগী মানুষ, তুমি এদের ধরে ধরে নামায় তোমাকে আবার হয়তো যখন বেরোই তখন আবার ঠিক হয়েছে। যেমন মানালি যাওয়ার সময় আমাদের জ্বর এসেছিল, বাট তারপরে যে বরফ দেখেছে আবার জ্বর পালিয়ে গেছিল। দেবো, এটা ভালো আইডিয়া দিয়েছে, থ্যাংক ইউ। তো এখন একটু বেরোচ্ছি, একটু যাই, ঘুরে টুরে আসি। গুড ইভিনিং সবাইকে। তো আবার চলে আসলাম, আর তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন আবার বেরোচ্ছি। শরীরটা খুব খারাপ ছিল, আর বমি টমিও হয়েছে, আর পায়েটায় প্রচণ্ড ব্যথা, মাজা টাজায়। তো ওর কিচ্ছু হয় না, আমাদের তিনজনের হয়েছে, এবার ওর কিচ্ছু হয়নি। এনারও হয়েছে, আর এনার স্ত্রীরও হয়েছে। আর সবসময় ঢেক তুলে তুলে সবাইকে ধরে ধরে চলো, ধরে ধরে নাও, ধরে ধরে নাও, আস্তে আস্তে ধরে রুগী মানুষ, তুমি এদের ধরে ধরে নামায় তোমাকে আবার হয়তো যখন বেরোই তখন আবার ঠিক হয়েছে। যেমন মানালি যাওয়ার সময় আমাদের জ্বর এসেছিল, বাট তারপরে যে বরফ দেখেছে আবার জ্বর পালিয়ে গেছিল। দেবো, এটা ভালো আইডিয়া দিয়েছে, থ্যাংক ইউ। তো এখন একটু বেরোচ্ছি, একটু যাই, ঘুরে টুরে আসি। তো আমরা ভেবেছিলাম একটু সি বিচে, ওল্ড দীঘা সি বিচের দিকে যাব। তো এখন আবার ডিসাইড হলো যে আমরা একটু মোহনার দিকে যাব, তারপরে আমরা ওখানে যাব। তো এখন যাচ্ছি মোহনার দিকেই। লেট করে এখানে আসা হলো, তো এখানে এসে কিছু দেখতে পেলাম না, তো আবার ঘুরে যাচ্ছি। এখানে এসেছি, এখানে আজকে প্রচণ্ডভাবে ভিড়, আর প্রচণ্ড ঢেউ দিচ্ছে, আর এখানে আই লাভ দীঘা বলে আছে, বাট আমরা ওখানে ফটো তুলতে গিয়ে ফটো তোলার লাইন পাইনি, কারণ এত ভিড় রয়েছে। তো আমরা ঠিক করলাম যে আমরা কালকে এখান থেকে যখন মোহনায় যাব, তখন আমরা এসে ওখানে আরামসে ফটো তুলবো, কারণ ওখানে প্রচণ্ডভাবে ভিড় রয়েছে।
আমরা মোমো খেলাম, চিকেন মোমো অর্ডার দিলাম, ওটা মোটামুটি ভালোই ছিল মোমোটা। তো আমরা এখন ঘুরে টুরে এখন আমরা হোটেলে যাচ্ছি রুমে। আর এখন বাজে প্রায় 10:15 বাজে। আর এখন আমরা রুমে চলে যাচ্ছি। আর আমরা তো খাওয়া দাওয়া তো ওখানে করেই নিয়েছি, আর এসে কিছু খাবো না আমরা। তো আমরা অনেক আগেই চলে এসেছি রুমে। তো একটু ওই ঘরে গিয়ে আমরা একটু আড্ডা মারছিলাম। আর এখন আমরা ঘুমাবো, রেস্ট নেব। আর আজকের ব্লগটা মানে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে সকালে নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমার ডল শিকদার ব্লগ চ্যানেলটায় সাবস্ক্রাইব করে নিন। আর আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর নিচে বেল আইকনটাকে প্রেস করে দিন, যাতে আমার ভিডিও যখনই আপলোড করি না কেন সবার আগে আপনাদের কাছে আমার নোটিফিকেশানটা চলে যায়। সো গুড নাইট সবাইকে। সবাই খুব ভালো থাকবেন। এখনকার মতো এইটুকু, তাই কালকে আবার দেখা হচ্ছে।